on ArnIshAadriti United. আশা করছেন এই ভিডিওটা আপনাদের ভালো লাইক শেয়ার সাবস্ক্রাইব আর বেল আইকন প্রেস করে একদম ভুলবেন না। এরকম করলে আমাদের নেক্সট ভিডিও আপনার কাছে সবচেয়ে আগে যাবে। তো আজকে রাতে আমাদের মা আর আমার বাবা চলে গেছিল মন্দিরে। আমরা যাইনি কারণ তখন রাত ছিল, তাই জন্য আমরা ঘুমাচ্ছি। আর চলুন এখন সানরাইজ হবে। চলো। তো আদ্রিতিকে আমি জিজ্ঞেস করছিলাম যে ওর পাহাড় ভালো লাগে না সমুদ্র, তাই জন্য ও কি বললো সেই আনসারটা আমি ওকে বলবো আরেকবার একটু রিপিট করতে। তো তোমার কোনটা বেশি ভালো লাগে, পাহাড় না সমুদ্র? সমুদ্র। পাহাড়ে গিয়ে আমার ভাল লাগে। সমুদ্র থেকে আমার 100% ভাল লাগে। পাহাড়ে যেহেতু চড়তে হয় সেটা ওর ভালো লাগে, কিন্তু সমুদ্রে যেহেতু ও স্নান করতে পারে এটা ওর 100% ভালো লাগে। তো এই সানরাইজ অলমোস্ট হয়েও গেছে, বোধহয় হচ্ছে আজকে একটু পরিষ্কার লাগছে। তো এখন 7:30 বেজে গেছে, এবার আমরা যাব সি বিচের দিকে। কাল রাত্রিরে যেখানে খেয়েছিলাম এখনও সেখানেই এসছি। এখানে সকালে পাওয়া যাচ্ছে লুচি, ঘুগনি আর আলুর দম। আমরা নিয়েছি লুচি আর ঘুগনি। ব্রেকফাস্ট করে এগিটেরিয়ানরা এখন খাবে হচ্ছে বয়েলড এগ, অ্যান্ড ফর আ চেঞ্জ আজকে আমিও একটুখানি খেলাম। কত হলো? কিরে কেমন? ভালো। গরম খেতে ভালোই লাগে। আর আদ্রিতি খাচ্ছে না, শুধু দেখছে। তুই খাবি না? না। সি বিচের দিকে এখন বোটিং করব, তারপর স্নান করব। তো চলো যাওয়া যাক। চলে এসছি আমরা সি বিচে। আজকে বেশ ঝলমল করে রোদ্দুর উঠেছে। আর প্রথম আমরা এখন বোটিং করব। আর নিশা দিদি, আপনি বোটিং করতে চান তো? হ্যাঁ চাই। বনু তুই বোটিং করতে চাস? ইয়েস। আমরা এখন বোটে রাইড করার জন্য রেডি হচ্ছি, লাইফ জ্যাকেট পরছি। আর এই ছোট্ট বেবিটার অলরেডি পড়া হয়ে গেছে, দেখুন। আর এই যে বড় বেবি এখন পড়ছে, আমার ওইদিকে পড়া হয়ে গেছে। এইখানে একটা কাঁকড়া দেখতে পেয়েছি আমি, এক্ষুনি এটা হেঁটে হেঁটে যাচ্ছিল। এখন এটা বালিতে রেস্ট নিচ্ছে। এই এসে গেছে আমাদের বোট। এই বোটে করে এখন আমরা বোটিং করতে যাব, স্পিড বোট রাইড। ওয়াও, কি সুন্দর লাগছে পেছনটা, পুরো ব্লু জল, পরিষ্কার জল। কি দারুণ! তো কেমন লাগছে সবার? দারুণ! মাঝ সমুদ্রে আমরা চলে এসেছি। একবার একটু দেখিয়ে দিই চারিদিকটা, জাস্ট অসাম লাগছে। দারুণ টিঙ্কু, দারুণ, কি দারুণ! কালকে যদি না হতো এটা বলা হতো না। দারুণ, 60 বছর বয়সে। এইবার আমরা যাচ্ছি আমাদের হোটেলের কাছে ওই জায়গাকার সি বিচে, তারপরে স্নান টান হবে। আর যেইটুকু দেখা যাচ্ছে চারিদিকে শুধু মানুষ গিজগিজ করছে, সবাই যেন শীতের ছুটিতে পুরীতেই ঘুরতে এসছে। যাই হোক, একটু আগে যেই রাইডটা আমরা করলাম ব্যাপক ছিল।
আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর কে কে করেছেন সেটাও কমেন্ট করে জানাবেন। समुंदर में नहा के और भी तुम टैन हो गई हो, समझी? এই পুরো সি বিচে যে কজন স্নান করছে তার মধ্যে থেকে একজন ইউনিক, সে সুইম স্যুট পরে টুপি পরে এখন নামছে। তো এখন আমরা রেডি হয়ে গেছি, যাব লাঞ্চ করতে। চলো লেটস গো। এই আমরা টোটোয় উঠে বসে পড়েছি, এখন আমরা যাচ্ছি। দিদা আগেই চলে গেছে, জায়গা রেখেছে, কালকে যা ভিড় হয়েছিল ওই জন্য আজকে আমরা আর বেশি দেরি করিনি। চলে এসছি আমরা 16 আনা বাঙালি এসো বসো আহারে। কালকে যা লাইন দেখেছিলাম এখন ফাঁকা আছে, যাই আমরা ভেতরে ঢুকি। চলে এসছে আমাদের প্লেট, সাদা প্লেট, তার উপরে সুন্দর করে কলা পাতা দিয়ে দেওয়া। এই দিয়ে দিয়েছে আমাদের প্লেট আমাদের তিনজনের, আরও আমাদের থালি আছে, সেই থালি আরও আসছে। আর এইদিকে হচ্ছে লেবু লঙ্কা। এসছে আমাদের ফার্স্ট আইটেম স্টার্টারে ফিশ ফ্রাই, তার সাথে স্যালাড আর কাসুন্দি। আমরা একটাই ফিশ ফ্রাই, ভেটকি ফিশ ফ্রাই নিয়েছি, শেয়ার করে আমরা খাচ্ছি। এখন ওরা আপাতত খাচ্ছে গরমা গরম ফিশ ফ্রাই। আর্নিশা দেখিয়ে দিয়েছে থামস আপ, আদ্রিতি এখনো কিছু দেখায়নি। এই তো দেখিয়ে দিয়েছে, তার মানে আদ্রিতিরও ভালো লেগেছে, আর আদ্রিতির জোর খিদুও পেয়ে গেছিল। এসে গেছে আমাদের বাসন্তী পোলাও, তার সাথে মাটন ডাক বাংলো, যেখানে 3টে পিস মনে হচ্ছে দিয়েছে, 1 2 3, আর তার সাথে আছে ডিম। আর এদিকে আমার চিকেন কষা, তার সাথে স্যালাড। এবার ওদের খুব জোর খিদে পেয়ে গেছিল, এখন মাটন ডাক বাংলো দিয়ে পোলাও খাওয়া শুরু করেছে। ভালো তো, এবার আমিও খাই। আমাদের নেওয়া হয়েছে থালি, যেখানে দিয়েছে ভাত, পোলাও, আলু ভাজা, শুক্তো, ডাল, আলু ফুলকপির তরকারি, একটা পার্শে মাছের থালি, একটা কাতলা মাছের থালি, দুটো এক জায়গায় দেওয়া, চাটনি, আর আছে মিষ্টি। আমরা 16 আনা বাঙালি থেকে খাওয়ার পর আবার আইসক্রিম খেলাম, আর সবার শেষ হয়ে গেছে, আদ্রিতির এখনো শেষ হয়নি। আর 16 আনা বাঙালি থেকে আদ্রিতি খাওয়ার পর কি বললো, ওর পেট ভরেছে কিন্তু ওর মন ভরেনি, তাই তো? কেন ভরেনি কেন? ও আচ্ছা, এখন ঘরে গিয়ে একটু রেস্ট করব। এখন সন্ধ্যাবেলা আমরা সি বিচে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, আর ওই দিকটায় দেখুন ও দিদাকে মেকআপ করিয়ে দিচ্ছে। চলুন সামনে থেকে আপনাদের একটু দেখাই। তো মেকআপ দিদি কি লাগিয়ে দিচ্ছেন দিদাকে এখন? কি এটা আইশ্যাডো? আচ্ছা, তো দিদা পরবে হচ্ছে এই গ্রিন আর পিঙ্ক ব্লু এই মেলানো একটা শাড়ি, তাই জন্য আইশ্যাডোটা দিদি যেটা লাগিয়ে দিচ্ছেন সেটা হচ্ছে এখন আপাতত পিঙ্ক, আর এর ওপর দিয়ে ব্লু শেড দেবেন। ঠিক আছে, আপনি করে নিন, আবার লাস্টে একবার দেখাবো, ঠিক আছে?
দেখাবো আপনার হয়ে গেছে মেকআপ ডান? আচ্ছা আগে একবার আদ্রিতির চোখটা দেখিয়ে দিই, চোখটা বন্ধ করো। ওকে লাগিয়ে দিয়েছি। আমার মাসি লাগিয়ে দিয়েছে। হ্যাঁ ওই ব্লু আর পিঙ্ক, ও সেই রকমই দিদাকে লাগিয়ে দিয়েছে ব্লু আর পিঙ্ক আই শ্যাডো। 7 বছর বয়স। দেখো দিদা আয়নাতে গিয়ে দেখো কেমন লাগিয়ে দিয়েছে। বাবা তো কত দারুণ লাগছে রে দিদি এখন সাজিয়ে তো বিকেল হয়ে গেছে, মানে সন্ধেই হয়ে গেছে, রেডি হয়ে গেছি। ঠান্ডা নেই বললেই চলে, ওই সমুদ্রের ধারে যখন বসে থাকি একটু একটু ঠান্ডা লাগে, তাই জন্য সোয়েটারটাকে এখানে বেঁধে নিয়েছি। আর এখন আমরা যাব আবার সি বিচে। আবার ওরা বলছে একটু একটু রাইড চড়বে, ড্রাগন, তো সেই ওরা চড়বে, আমরা একটুখানি ডান হাতের কাজ কুচকাজ কিছু সারবো। তো চলুন দেখি আর কি কি আমরা আজকে সন্ধেবেলা করছি। তো চলো যাওয়া যাক। এখন আমরা নিয়ে নিয়েছি পানির কুরকুরে মোমো, এখানে 6 পিস দিয়েছে, যেটা 80 টাকা রেট আছে। এবার খেয়ে দেখি, এটা প্রথমবার খাবো, কেমন লাগে। আমরা নিয়ে নিয়েছি টুনা মাছ ভাজা, এখন খেয়ে দেখবো যে কেমন লাগে টুনা মাছ ভাজা খেতে। बड़ा वाला भेक्टी होगा, बड़ा वाला प्रॉन भी होगा। ये ধোঁয়া বেরোচ্ছে একদম মাছটার থেকে, পুরো মাংসল, ভালো খেতে। देखो এখন আমরা নিয়ে নিয়েছি মথুরা কেক, ময়দার একটা ডেলা টাইপের, সেটাকে ভেজে নিয়ে পুরো স্পঞ্জের মতন হয়ে গেছে, আর ওপর দিয়ে ডাস্টেড সুগার দেওয়া। ভালো খেতে কিন্তু। আর দ্বিতীয় খাচ্ছে মথুরা কেক, ভালো দাও, অন্যরকম না বেশ? কিরম খেতে বল? ইয়াম্মি। আর আমাদের সুপার ফাস্টে হয়ে গেছে অলরেডি খাওয়া। ভালো খাইছাও? তো আমার মথুরা কেকটা সত্যি খুব ভালো লেগেছে। তো আমার মথুরা কেকটা খুবই ভালো লেগেছে। আর এই দেখুন আমি বিটিএস ফ্যান কিনেছি, বনুও কিনেছে। এরকম আমি বিটিএস ফ্যান কিনেছি। আর ওইটা কেমন লাগছে সেটা বলে দাও। ড্রাগন ট্রেন তো চড়া হলো, এখন আর্নিশার ইচ্ছা একটু ব্রেক ডান্স চড়ার। নাগরদোল্লাটার পেছন দিকে আছে ব্রেক ডান্স, তো দেখি চিন্তা ভাবনা করে কে কে চড়বো। তো এবার আমরা ব্রেক ডান্সে যাব চড়তে। দেখি একবার হাতটা দেখা, ওইটা চয়েস করছে, আমার মনে হচ্ছে এইটা বেশি ভালো লাগছে। হ্যাঁ রোজটা বেশি ভালো লাগছে, এটা আবার ঝিনুক দিয়ে। হ্যাঁ এটাও ভালো লাগছে কিন্তু ওর হাতে, এটাও দারুণ লাগছে। ঝিনুকটাই নেই, ঝিনুকটাই নেই। আমার হাতে কোনটা বেশি ভালো লাগছে বলুন, এটা নাকি? আমার তো মনে হচ্ছে রোজওয়ালাটা বেশি ভালো লাগছে। সো আমাদের কেনাকাটা কমপ্লিট, দুজনেই ব্যাঙ্গেল নিয়েছে। আচ্ছা একটুখানি মাঝখান থেকে একটু ফিডব্যাক নিয়ে নিই, ব্রেক ডান্স কেমন চল? ডেঞ্জারাস। মাঝখানে মাথা এরম, পাগুলো একদম এরম চিল্লাচ্ছি, খুব স্পিডে চালিয়েছে। মানে যদি আমরা হাত ছেড়ে রাখতাম, মানে আমরা উড়ে উড়ে চলে যেতাম। তোমার কেমন লেগেছে ব্রেক ডান্স? এটা আগে দেখুন, খুব ভালো। আজকে রাত্রিরে আমরা আর এমনি কিছু ডিনার করছি না, তো সকালের পুজোর প্রসাদ দিয়ে গেছে, তো অনেক কিছুই আছে, সব একটু একটু করে খেলেই হয়ে যাবে ডিনার সারা। দুপুরেও এমনি অনেক কিছু খাওয়া হয়েছে। সো আজকের ব্লগটাকে আর দিনটাকে এখানেই শেষ করছি। বাই বাই, গুড নাইট।